সুপ্রিয় দর্শক শ্রোতা, কানাডার টরন্টো থেকে আমি শামসাদ সবাইকে শুভেচ্ছা জানাই। সামার শেষে কানাডায় এখন ফল। এই ফল সিজন আসার সাথে সাথে প্রকৃতিতে এসেছে পরিবর্তন। গাছপালার রং বদলাতে শুরু করেছে, আর সেই রঙে রঙিন হয়ে গেছে পৃথিবীর শীর্ষস্থানীয় নগরী টরন্টো। শীত আসার আগে এই সময়ে গ্রেটার টরন্টো এরিয়া জুড়ে গাছগুলি যেন তাদের পোশাক পরিবর্তন শুরু করেছে। এটা এক অপূর্ব দৃশ্য। সেই দৃশ্য ধারণ করতে এসেছি আমরা টরন্টো একটা এরিয়াতে। নানান বর্ণের, নানান রঙের রঙিন ম্যাপল লিফ সহ বিভিন্ন প্রজাতির গাছ। গাছ যে এত সুন্দর হতে পারে, টরন্টোতে না আসলে আসলে আমরা এসেছি টরন্টো সিটির লেজলি স্ট্রিট অ্যান্ড লরেন্স এভিনিউ ইস্টের কর্নারে। শুধু এরিয়া নয়, টরন্টোর এই নির্দিষ্ট এলাকায় নয়, চারিদিকে সৌন্দর্যের ছড়াছড়ি। পুরো নগরীতে এমন রঙের ছটা। ফল সিজনের এই সময় প্রকৃতি যেন এক বর্ণিল সাজে আবির্ভূত হয় এখানে। সবুজ, হলুদ, লাল, গোলাপি ইত্যাদি নানান রকমের গাছ পথের দুপাশে শোভা পাচ্ছে। উইন্টার আসার আগ পর্যন্ত টরন্টো জুড়ে এমন শোভা বিরাজ করবে আমার বিশ্বাস।